তোমাদের সাথে এখন শেয়ার করি, কালকে আমার নতুন ওয়াশিং মেশিন এসছে। ওয়ালপুলেরটা নিয়েছি আমি এবার, বিকজ এর আগে আমার স্যামসাংয়ের দুটো ছিল, দুটোই মানে খারাপ হয়ে বসে আছে। দেন দেখো কালকে এসছে, এতগুলো কাপড়ও কাচা হয়ে গেছে, বিকজ কাজের বউটা কেচে টেচে তারপরে কালকে গেছে। আজকে এসে সকালে শুকাতে দেবে, মানে রাত্রেও মেশিন চালিয়েই গেছিলো। তো তখন থেকে পুরোনো ওয়াশিং মেশিনগুলো আমি দেখাচ্ছি, দুটোই খারাপ হয়ে, একসাথেই দুটো খারাপ হয়ে বসে আছে। দেখো, এটা ফুললি অটোমেটিক ওয়াশিং মেশিন স্যামসাংয়ের, এটাও গেছে। এটা সেমি অটোমেটিক স্যামসাংয়ের, এটাও গেছে। চলো তোমাদের সাথে আজকে শেয়ার করি আমার সকালের ভিউটা এখানকার। আমার ছেলে অলরেডি স্কুল চলে গেছে। এখন ঘড়িতে বাজছে 5:35। আমার মা দেওঘর গেছিলো, সেখান থেকে কত পলাশ ফুল নিয়ে এসেছিল, গাছ থেকে পাড়া অরিজিনাল পলাশ ফুল। এত পলাশ ফুলের খেতি ওখানে, দুর্দান্ত লাগছে। আমি ভেবেছি এগুলোকে শুকিয়ে রেখে দেবো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমাদের সবাইকে স্বাগত আমার একটা নতুন ব্লগে। সকালটা অনেকক্ষণই তোমাদের সাথে শুরু করেছি, বাট এখন আমি ভয়েস ওভারটা দিলাম। আর এখন দেখতে পাচ্ছ একটা পার্সেল আনবক্সিং চলছে, কারণ প্রতিদিনই রেগুলারই পার্সেল আমার আসতেই থাকে। তো কিছুটা আমার হাউস হেল্পিং, কোনোটা আমার ছেলে, কোনোটা আমি, সবসময় আমার সম্ভব হয়ে ওঠে না। তো এখন এটা হাতের সামনেই ছিল, ছোট্ট একটা পার্সেল। এটাতে বেসিক্যালি আমার মনে হয় যতদূর সম্ভব, হ্যাঁ, বড়ি আনিয়েছিলাম কিছু আলাদা আলাদা ব্র্যান্ডের, সেই বড়িটাই আনবক্সিং হচ্ছে। মাঝখানে তোমরা দেখতেই পেয়ে হবে যারা আমাকে ফলো করছো বা দেখছো, যে আমার দুদিন ধরে ব্লগ কোনো আসেনি, বিকজ আমার ছোটো ছেলের ভীষণ শরীর খারাপ ছিল। ওর ভীষণভাবে ফুড পয়জনিং হয়েছিল। দুদিন ধরে ওর সকাল বিকাল ইঞ্জেকশন চলছিল। আজকে লাস্ট মুমেন্টে আমাদেরকে পা থেকে, ওকে পায়ের ভ্যান থেকে ওকে ইনজেক্ট করে স্যালাইন দিতে হয়েছে। কি বলেছে এটা? কি করেছে এটা? ভাই নিজে করছিল। এটা কি করেছো? কেন করেছো এটা? চুপ চুপ করে না, চুপ চুপ করে বেটা। কখন ও আবার শুনলাম, আমি ঠিকই তো আমরা পান বকলাম না। কাপড় কাপড় আছে। তোমার এই দুধটা ভালো লাগে না? ভালো লাগে না? টেস্টি এটা? এটা কি টেস্টি? হয়ে গেছে মধ্যে বমি করেছে তো। ওই ওখান থেকে দাও না কাপড়। ব্যাক করে দিস মো ইসের কভার থেকে ওর মধ্যে। হ্যাঁ, তোমার এটা টেস্টি লাগছে? হ্যাঁ, খুব টেস্টি। এটা হাতের মধ্যে ঠিক ভিতরে করে এটা কি? হ্যাঁ, বড় কাপড় নিতে হবে। জানা আছে না একটা কোটোর মধ্যে ই করে ওটা ওটা আমি দেখছি ফের সব খাখা করে মো খিদা লেগেছে, খিদা লাগে বানানো আছে তো। ও খাবো না আমি, ওটা শুকনো যাবো না, আমার সঙ্গে তুমি খাই যা। হে ভালো করে খাই। ও আমার কি বলছো?
মুছি করে দিই, থাক ওটা এটা এসির আছে, মুছে দিই। মিট্টি মিট্টি মিটে মিটে আছে রে। এটা টেস্টি, বড় টেস্টি। টেস্টি আছে না শোনো? হ্যাঁ, সব খেয়ে লাগলা। এতক্ষণ তোমাদের সাথে যে ভিডিও ক্লিপটা আমি শেয়ার করলাম সেটাই আমার সেই অসুস্থ ছেলে। দেখো সারাদিন ও নিস্তব্ধভাবে স্যালাইন নেওয়ার পরে শুয়েছিল, আমরা ভীষণ টেনশনে ছিলাম। একটু শরীরে, এটাকেই বলে ছোট শিশু বাচ্চা, আমরা হলে তো বোধহয় বিছনা থেকে 10-15 দিন উঠতে পারতাম না, যে হারে ওর 5 দিন ধরে লুজ মোশন অ্যান্ড ভমিটিং হচ্ছে। বাট ওর পেটে কিচ্ছু নেই। এখনও কি করেছে, ওর মানে নানের কৌটোটা রাখা ছিল ওখানে, লোলাকটা, যেহেতু লোলাকটা আমি আনিয়েছিলাম ওর ফুড পয়জনিংয়ের জন্য, তো ও সেটার, আমি বাইরে গেছিলাম একটু, সেটার সুযোগ নিয়েও নিজের পুরো মানে বদমাশিটা করে ফেলেছে, পুরো হাতে মুখে লাগিয়ে তোমরা দেখতেই পাচ্ছ।